আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো এই তো আমার প্রিয় ভাই বোনেরা, আমি আবারও এসে গেলাম সবার সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি জলপাইয়ের আচার বানাবো। আর আমি কিভাবে জলপাইয়ের আচার বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এইভাবে জলপাই আচার বানানোটা একদম সহজ, খুবই সহজ। তো যাদের হাতে সময় কম তারা এভাবে বানিয়ে নিতে পারেন, এটা খুবই সহজ। তো চলুন আমরা চলে যাই আচার বানাতে। তো এই তো আমি এখানে জলপাইগুলো হালকা সিদ্ধ করে নিয়েছি, মানে খুবই কম, হালকা। তো যা যা লাগবে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি শুকনো মরিচ গুঁড়ো করে নিয়েছি, তারপর নিয়েছি কিছু গোটা মশলা, ওই যে তেজপাতা, তারপর হচ্ছে দারচিনি, এগুলোই নিয়েছি, সাদা এলাচ, আর 5 ফোড়ন গুঁড়ো করে নিয়েছি। 5 ফোড়নটা ভেজে গুঁড়ো করে নিয়েছি। তো এই তো আমি রান্নায় চলে আসলাম। হ্যাঁ, আমি রান্নায় চলে এসেছি। তো আমি প্যান গরম হয়ে গিয়েছে, তো আমি এখানে সরিষার তেল দিয়ে দিলাম। আর আচারে তো তেল একটু বেশিই লাগে। আর আমি তো যেহেতু আচারটা রেখে দিব না, মানে খেয়ে ফেলবো, হয়তো বা কয়েকদিন থাকবে। আপনারা চাইলে আরও বেশি তেল দিতে পারেন, আর তেল তো পরেও অ্যাড করা যায়, আচারের তেল। তো এই তো আমি শুকনো মরিচ দিয়ে দিলাম। অনেকগুলো জলপাই ছিল, মানে আনা ছিল, জলপাইগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তাই ভাবলাম আচার বানিয়ে ফেলে, আচার বানালে এগুলো খাওয়া হয়ে যাবে। তো এই তো আমি 2টি শুকনো মরিচ দিয়ে দিয়েছি, তারপরে তেজপাতা, সাদা এলাচ, দারচিনি এগুলো দিয়ে দিলাম। আর হ্যাঁ, আপনারা চাইলে এখানে রসুন দিতে পারেন, কিন্তু আমি রসুনটা দিইনি। তো সাথেই থাকুন, আশা করি সবাই আমার সাথে থাকবেন এবং আমার পুরো ভিডিওটি দেখবেন। তো মশলাগুলো দেওয়ার পর এখন আমি জলপাইগুলো দিয়ে দিব, সবগুলো জলপাই দিয়ে দিব। আর আচারে কিন্তু কোনো পানি ইউজ করতে হয় না, আমি এখানে কোনো পানি দিইনি, এটা তো সবাই জানে। তো যারা জানেন না তাদেরকে বলে দিলাম আর কি। পানি দিলে আচারটা বেশি দিন থাকে না, যদিও আমি বেশি দিন রাখবো না, তারপর আর কি আমি কোনো পানি দিইনি। জলপাইটা কিন্তু যদি আচার বানিয়ে কিছুদিন রেখে দিতে চান তাহলে কিন্তু করতে পারেন, তেল আর একটু বেশি করে দিতে পারেন। তারপরে জলপাইটা কিন্তু কাঁচা দিলেও হয়, মানে তেল বেশি করে দিয়ে কাঁচা, মানে জাস্ট মাঝখানে একটু চেড়ে দিয়ে দিলেই হয়ে যায়। কিন্তু আমি এটা সিদ্ধ করে নিয়েছি, যেহেতু আমার হাতে সময় কম, আর এটা আমি বেশি দিন রাখবো না, তো তাই আর কি সিদ্ধ করে নিয়েছি। তো আমি এখানে লবণ আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তো এই তো দেওয়া হয়ে গিয়েছে। এখানে কিন্তু আমি 5 ফোড়ন, শুকনো মরিচের গুঁড়ো এগুলো কিন্তু দেইনি, চিনিও দেইনি, এগুলো আমি পরে দিব। তো সবাই সাথে থাকুন।
এই তো আমি জলপাইগুলোকে কিন্তু তেলের সাথে অনেকটা সময়, জলপাইগুলো যেহেতু বেশি সিদ্ধ ছিল না, আমি হাফও না তার থেকেও কম সিদ্ধ করেছিলাম। তো আমার জলপাইটা সিদ্ধ না হওয়া পর্যন্ত আমি আর কি এভাবে রান্না করব এটাকে। তো জলপাই সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি চিনি দিয়ে দিলাম। আমি যেহেতু এটা মিষ্টি আচার বানাবো, টক মিষ্টি, তাই আমি চিনিটা একটু বেশি দিব। আপনারা যেরকম মিষ্টি খেতে চান সেরকম দিবেন। তো আমি আরেকটু চিনি দিয়ে দিলাম। আমি চিনিটা একটু বেশিই দিলাম। তো আপনারা যারা মিষ্টি কম খেতে চান তারা আরও কম দেবেন। তখন আমি চুলার আঁচটা কমিয়ে দিব, মানে চিনিটা আস্তে আস্তে গলবে। আর চুলার আঁচ যদি বাড়ানো থাকে তাহলে চিনিগুলো পুড়ে যাবে, আর তখন খেতে তিতা লাগবে, ভালো লাগবে না। তাই এখন আমি চুলার আঁচটা একদম কমিয়ে দিব। এই তো চুলার আঁচটা কমিয়ে দিয়ে, আর এটা নাড়তে হবে কিন্তু অনেক, তা না হলে নিচে পুড়ে যাবে। পুড়ে গেলে কিন্তু এটা খেতে তিতা লাগবে, একদমই আচারের টেস্টটাই আর কি নষ্ট হয়ে যাবে। তাই এটা অনবরত নাড়তে হবে আর কি। তো এ পর্যায়ে আমি পাঁচফোড়ন আর শুকনো মরিচের গুঁড়োগুলো দিয়ে দিলাম। তো আমি জলপাইগুলো ভেঙে নিয়েছি, আপনারা চাইলে নাও ভাঙতে পারেন, যদি চান তো আস্তে রাখতে পারেন। তো আমি ভেঙে নিয়েছি। আর আমার আচারটা প্রায় হয়ে এসেছে। তো আমি আর 2 মিনিটের মতো এটা করব, চুলায় রাখবো। আর চুলার আঁচটা কিন্তু একদমই কম থাকবে। এখানে চুলার আঁচ বাড়ানো থাকলে চিনিগুলো পুড়ে যেতে পারে।
এই তো প্রায় হয়ে এসেছে, আর আমার আচারের কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে, কিন্তু দেখতে পাচ্ছেন। তো আমার আচারটা এখন প্রায় হয়ে এসেছে। তো এইভাবে আচার বানাবেন। তো এটা একদমই সহজ আর অনেক তাড়াতাড়ি হয়, একদমই সময় কম লাগে। তো আপনারা অবশ্যই বানিয়ে খাবেন, আমাকে কমেন্ট বক্সে জানাবেন আমার আচারটা কেমন হয়েছে। ভালো লাগলে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। তো এই পর্যায়ে আমি বলে নিচ্ছি, যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্লিজ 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 সবাই একটা করে লাইক দিবেন। আর আমরা তো সবাই সবার ভিডিও দেখি, বাট আমরা একটু ভিডিওগুলো ভালো মতো দেখার চেষ্টা করব। মিনিমাম 3 মিনিট তো ভিডিও দেখব ইনশাল্লাহ। কিন্তু আমি দেখেছি অনেকে আমার চ্যানেলে স্প্যাম কমেন্ট করতেছেন, প্লিজ এটা কেউ করবেন না, এটা করা একদমই ঠিক না। তো এই তো আমার আচারটা হয়ে এসছে, আমার তো এখনই খেতে ইচ্ছা করতেছে। প্লিজ প্লিজ যারা নতুন এসছেন আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। প্রত্যেকটা কমেন্টই আমার কাছে অনেক মূল্যবান, আর আমি কমেন্ট পড়তে খুব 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 ভালোবাসি কমেন্ট পড়তে। তো সবাই প্লিজ ভালো ভালো কমেন্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই সাবধানে থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। এই তো আমার আচার হয়ে গিয়েছে, দেখেন এটা দেখতে কত সুন্দর লাগতেছে। এটা খেতে কিন্তু আরও ইয়াম্মি হয়েছিল, আর অনেক মজা হয়েছিল।